হাই এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটা ব্রেকফাস্টের রেসিপি। আজকে আমি আপনাদের এগ পরোটা তৈরি করে দেখাবো। অল্প সময়ে এটা তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে আমি একটা মিক্সিং বোলের ভিতরে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এর ভিতরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে সুন্দর একটা মসৃণ ডো তৈরি করার জন্য। একসাথে দিবেন না, অল্প অল্প করে অ্যাড করে ডোটা তৈরি করে নেবেন। দেখুন আমার এখানে ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, অনেক সফট হয়েছে এটা। এখন আমি কিছুক্ষণের জন্য এটা একটা সাইডে ঢাকা দিয়ে রেখে দিব। চলে এলাম ভিতরের পুর তৈরি করতে। এখানে একটা মাঝারি সাইজের আলু আর একটা মাঝারি সাইজের গাজর কুচি করে নিয়েছি। 2-3টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর এখানে 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি রেখেছি। এখানে আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা হালকা একটু গরম হলে তার ভিতরে আমি যে পেঁয়াজ কুচিটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে প্রথমে হালকা করে একটু ভেজে নিতে হবে। এই পর্যায়ে এর ভিতরে আমি যে কুচি করা কাঁচামরিচটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সবগুলো আর একটু ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এর ভিতরে আমি এখন যে কুচানো আলু এবং গাজরটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম হাইয়ে রেখে ভালোভাবে এই সবজিগুলোকে ভেজে নিতে হবে। আপনারা যদি চান এর ভিতরে আরও অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই। আর দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া। ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আমি প্রায় 4-5 মিনিটের মতো মাঝারি হাই হিটে এটাকে ভেজে নিব। এই পর্যায়ে আমি এর ভিতরে সামান্য একটু জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। দেখুন এখানে আমি একটা বাটির ভিতরে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। তার ভিতরে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এই ডিমটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে। এখন এই ডিমের মিশ্রণটা আমি এই ভাজির ভিতরে দিয়ে দিব। হালকা একটু নাড়াচাড়া করে এই ভাজির সাথে ডিমটা মিশিয়ে নিব। একটু খেয়াল রাখবেন ডিমটা কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আমার এটা হয়ে গেছে। ডিমটা দেওয়ার পরে আমি 1 মিনিটের মতো চুলার উপরে প্যানটা রেখেছিলাম। এখানে আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা আমি রুটি বেলার উপরে নিয়ে নিয়েছি। হালকা একটু মথে নিচ্ছি। এখান থেকে আমি এখন লেচি কেটে নিচ্ছি। একটা লেচি রেখে বাকিগুলো সরিয়ে রাখলাম। এখন এর অমসৃণ দিকটা এভাবে করে ভিতরে ঢুকিয়ে সুন্দর করে গোল করে নিতে হবে। এটা দিয়ে আমি এখন একটা রুটি তৈরি করব। আমি সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা রুটি তৈরি করে নিতে হবে। ফিলিংটা ভিতরে ঢুকিয়ে রুটিটাকে ফোল্ড করতে হবে। তার জন্য যতটা সম্ভব রুটিটা একটু বড় সাইজের করলেই ভালো হবে। দেখুন আমি বেশ বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি।
এখন আমি এর ভিতরের যে পুরটা তৈরি করে রেখেছিলাম, আমি এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ পুর দিয়ে দিয়েছি। একটু ভালোভাবে সমান করে নিচ্ছি। এখন একটা সাইড থেকে এভাবে করে রুটি উঠিয়ে ফোল্ড করে দিতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। অপর অংশটাও ঠিক এভাবে করে দিয়ে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। এখন অন্য সাইডটাও আমি উঠিয়ে সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি। দেখুন আমার পরোটাটা একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দরভাবে আমি ফোল্ড করে নিয়েছি। সব দিকটা ভালোভাবে আঙুল দিয়ে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এখন চলে যাব এটা ভাজার জন্য। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার ভিতরে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। খুব বেশি তেলে আমি এটা ভাজবো না, অল্প তেলেই পরোটাটা ভেজে নিব। এখন যে ভাজের দিকটা সেটা আমি তলার দিকে দিয়ে পরোটাটা দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু লো করে দিতে হবে। একটা দিক 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এটাকে উল্টিয়ে দিলাম। এখন আমি এই সাইড দিয়ে হালকা একটু তেল দিয়ে দিচ্ছি। এভাবে করে লো আঁচে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর দেখুন এভাবে করে হালকা একটু চেপে চেপে দিতে হবে। যেহেতু ভিতরের ফিলিংটা একদম রান্না করাই আছে, সেজন্য খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আমার এই নাস্তাটা একদম রেডি হয়ে গেছে। আমি একটা পরোটা আপনাদের কেটে দেখাচ্ছি এর ভিতরের কি অবস্থা। এই দেখুন ভিতরে অনেক সুন্দর মজাদার ডিমের পুর এবং বাইরে অনেক ক্রিসমি পরোটা। ব্রেকফাস্ট অথবা বিকালের নাস্তা যে কোনো সময় আপনারা এটা বানিয়ে নিতে পারেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। আর রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাথে থাকার জন্য ধন্যবাদ।